Suvo Novo Bosho in English. Happy New Year. In Dutch, our language. Gelukkig Nieuwjaar. আমরা সমস্ত জীবের মঙ্গল কামনা করি। ভোরের আলোয় শুরু হয় বাঙালির নতুন দিন, নতুন মাস, নতুন বছর। সূর্যের গতিপথকে ভিত্তি করেই তৈরি বাংলা সন। নতুন সূর্যের আলোয় শুরু হলো আরেকটি বছর। পুরনোকে পেছনে ফেলে নতুন স্বপ্ন, নতুন প্রত্যাশা নিয়ে বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হলো 1433। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে রাজধানীসহ সারা দেশে শুরু হয় বৈশাখ বা নববর্ষ বরণের আয়োজন। লাল সাদা পোশাকে সেজে উৎসবের আমেজে পথে নেমে আসে নানান বয়সের মানুষ। ঢাকায় ঐতিহ্যবাহী বর্ষবরণ শোভাযাত্রা ঘিরে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। গণতন্ত্র পুনরুত্থানের বার্তা দিয়ে চারুকলা থেকে 14 এপ্রিল সকাল 9টায় এই শোভাযাত্রা শুরু হয়। বর্ণিল মুখোশ, লোকজ সংস্কৃতি আর শিল্পের ছোঁয়ায় বৈশাখের বার্তা পৌঁছে যায় সবার মধ্যে। নাচ, গান, বাদ্যযন্ত্র আর সাংস্কৃতিক আয়োজনে মুখর হয়ে ওঠে চারপাশ। ছোট থেকে বড় নানা পেশা ও ধর্মের মানুষ বরণ করে নেয় নতুন বছরকে। নতুন বছরকে ঘিরে মানুষের প্রত্যাশা, ভালোবাসা, শান্তি আর নতুন সম্ভাবনা। আমরা সমস্ত জীবের মঙ্গল কামনা করি। এই পৃথিবীতে যত প্রাণী অথবা আমরা তো সবাই প্রাণী, তাই না? আমরা তো মানুষ, সমস্ত মানুষের জীবনের মঙ্গল কামনা করি এই শুভ নববর্ষ থেকে। নতুন বছরে চাই আমরা খুব নিরাপদ একটা সমাজ চাই। এই বিভিন্ন দুর্ঘটনা ঘটে আমরা চাই না। আসলে সুন্দর সুষ্ঠু একটা পরিবেশ চাই আমাদের পরবর্তী জীবনের জন্য। এটাই সবচেয়ে বড় চাওয়া। নিরাপদভাবে যাতে বের হতে পারি রাস্তা, বাবা মা যাতে চিন্তা না করে মেয়েটা আমার নিরাপদ সময় বাসায় ফিরবে কি। আমাদের দ্রব্যমূল্য, আমাদের পেট্রোল, আমাদের বর্তমান পরিস্থিতিতে যে অবস্থা তৈরি হয়েছে বৈশ্বিক কারণে, দেশের কারণে আমরা এর অবসান চাই এবং আমরা চাই যে আমাদের দেশটা সুন্দর থাকুক এবং মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা যেন আজকের দিন যেভাবে আমরা আনন্দ সহকারে আছি সারা বছর সবার যেন সেই আনন্দে তা কাটুক। অনেকে বলছেন বিগত কয়েক বছরের তুলনায় এবারের শোভাযাত্রায় মানুষের উপস্থিতি তুলনামূলক বেশি। বিগত বছরগুলোতে দেশের রাজনৈতিক পরিস্থিতি, রমজান ও ঈদের কারণে উপস্থিতি কম ছিল। বর্ষবরণে এসে কেউ কেউ নিজেদের শৈশবের বর্ষবরণের স্মৃতিচারণা করলেন। 4-5 বছর পরে মনে হয় প্রথম অনেক বড় আয়োজন করে নববর্ষ পালন করা হচ্ছে, কারণ এর আগে তো রোজা ছিল বা ঈদের পরপর ছিল, হয়নি। আমি এবার খুশি যে আমার ছেলেকে আমি কখনো সকালবেলা উঠায় আনতে পারিনি, এই প্রথম আমি সকালকে শোভাযাত্রা দেখাইতে পারছি আর কি। ছোটোবেলায় তো বাবার কাঁধে কাঁধে ঘুরতাম, তখন যেমন অন্যরকম লাগতো। এখন অনুষ্ঠান হচ্ছে ঠিকই, সেই আনন্দটা আগের মতো পাচ্ছি না, কোথাও গিয়ে একটা খামতি হচ্ছে। প্রতি বছরের মতো এবারও বর্ষবরণের আয়োজনে ছিল ভিনদেশিদের সরব উপস্থিতি। বিদেশি অনেক অতিথিকে দেখা যায় বাংলা বর্ষবরণের এই আয়োজনে সামিল হতে। Suvo Novo Bosho in English. Happy New Year. In Dutch, our language. Gelukkig Nieuwjaar. In 24 I was here already, and then I was in November. Then we did some festivals also for religion, Hindu festival and Muslim festival. And now it's more special today, New Year's fearing, and we can celebrate together with the whole community of Bangladesh. And tonight we go to Hindu street to a festival with hooks and water festival tomorrow. Yesterday we did a Hindu festival. So nice. For me, it's the first time here. For my friends and husband, it's the second time here. But he always told me it's a country you have to see, you have to feel it, you have to and I enjoy it very much. Completely different than in our country. We're from Belgium, and it's all together, very colorful, singing. That's not in our country. It's black and white and not like this. It's very, very amusing. অনেকে বলছেন এই দিনটি শুধু উৎসব নয়, বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীকও। অতীতের গ্লানি, দুঃখ, দুর্দশা ও সীমাবদ্ধতা ভুলে নতুন বছরে নতুন সূর্য উদয়ের সাথে সাথে নতুন আশা, স্বপ্ন এবং প্রত্যাশা নিয়ে বাঙালি শুরু করলো তার নতুন আরেকটি বছর। নতুন বছরের, নববর্ষের এই শান্তি, এই আনন্দ থাকুক সারা বছর, এমনটাই প্রত্যাশা সকলের। সাদমান শাওন, দ্য ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস।